তোর মুখটা এরকম শুকনো লাগছে? আমার মুখ এত সহজে শুকোবে না রে তুলেতি। আমি লড়া কমে লড়াই করে আমি বাঁচতে জানি। আর কি বলতো, সৎ পথে লড়াই করাটাকে না আমি সম্মানজনক বলে মনে করি। আমি অ্যাটলিস্ট এমন কিছু করি না যার জন্য অন্য কাউকে এম্বারাসড হতে হয়। তুই কি কথাটা আমাকে মিন করে বলতে চাইলি? মনোময়, এবার আমরা তোমাদের গান শুনবো, তোমাদের গান শোনাতে হবে এবার। বলো সবাই শুনতে চাই। হ্যাঁ প্লিজ একটা গান করুন। আরে আপনারা গান না করলে কি করে হবে? এই যা যা সব বায়না করছে, তুই আগে গিয়ে আয়, তুই যা শুনি দিয়ে আস। তাহলে আমার পছন্দের একটা খুব সুন্দর খুব রোমান্টিক একটা গান শোনাচ্ছি। মাইক প্লিজ। থ্যাংক ইউ থ্যাংক ইউ। বাবরা হে মন বাবরা, বাবরা হে মন বাবরা, বর্ষাতি জানে মেঘ ভেজা গানে, খোঁজে ঠোঁট অবুঝ বাহানা, বাবরা এ মন বাবরা, বাবরা এ মন বাবরা। দেখ আমি আর্টিস্টদেরকে এনেছিলাম তোদের বৌভাতে একটা বাড়তি পাওনা হবে বলে, তোরা খুশি হবে এই ভেবে। আর আমি কিন্তু এখানে আসতেই চাইনি, মামু আমাকে জোর করে নিয়ে না আসলে আমি হয়তো আসতামই না। অতএব এখানে গান গাওয়াটা আমার উদ্দেশ্য ছিল না রে। হয়তো তাই, আমি যখন বিশ্বাস করি তুলিতি, তুই যা বলছিস আমি মনে করছি না তুই মিথ্যে বলছিস। কিন্তু কি জানিস তো, আমার যে সংসারে বিয়ে হয়েছে না এটা একটা অদ্ভুত সংসার। এমন তো নয় যে আমি যাকে বিয়ে করেছি তার আগে কোনোদিন বিয়ে হয়নি। অবশ্য সব জেনে শুনেই আমি এসেছি, তাই বলছি রে, ভবিষ্যতে যদি কোনোদিন কিছু করিস না একবার জানিয়ে দিস, না জানিয়ে কিছু করিস না। আমি এরম ভাবে ভাবিনি রে বোন। জানি ভাবিসনি, কিন্তু এবার থেকে ভাবতে বলছি। খুব সুন্দর গান গাইছেন। তোমাদের গানও আমার খুব ভালো লেগেছে। আমার গান আর কি ভালো লাগবে, আমি তো এমনি গান গাই। তবে তোমার দিদির গান ভালো কি মন্দ সেটা তুমি আমার থেকে বেটার জানো, তুমি তো বরাবর শুনেই এসছো। হ্যাঁ শুনেছি, ভালোই হয়েছে। কিন্তু আজ যখন তোমরা একসাথে গান গাইলে আরো ভালো হয়েছে। আচ্ছা আমার গান ভালো হয়েছে না মন্দ হয়েছে তুমি বুঝলে কি করে? তুমি তো আমার গান আগে শুনোনি। বাসর ঘরে যখন গান গিয়েছিলাম তোমার দিদিও গিয়েছিল, তো আগে আমি কিরকম গান গাইতাম সেটা আমার মনে হয় না তোমার জানা আছে। ধরে নিচ্ছি যে আজকের গানটাই অনেক বেশি ভালো হয়েছে। এরকম ধরে নেওয়ার কারণ? সব ধরে নেওয়ার পেছনে কি আর কারণ থাকে, বা কারণ থাকলেও কি বলা যায়? যাক তবে তোমাকে একটা কথা বলছি, তুলিদির সামনেই বলছি, তুমি যদি বারবার তোমার পুরনো বইয়ের সঙ্গে তুলিদির মিল খুঁজতে যাও সেটা কিন্তু ওর পক্ষে ক্ষতিকারক, এম্বারেসিং। আফটার অল ও তো তোমার পুরনো বউ নয় না? একটা অন্য পরিচয়ে যদি ওকে দেখতে শুরু করো সেটা কিন্তু খুব ক্ষতিকারক হবে ঋষি, লজ্জাজনকও বটে। তাই বলছি তুমি প্লিজ এটা করো না।
এই জন্যই আমি আসতে চাইনি। এখানে না এসে কি আপনি পারতেন? তার মানে? না মানে আপনার বোনের বিয়ে আপনি না এসে পারতেন সেটাই বলছি। আমি কি পারতাম আর কি পারতাম না সবটা কিন্তু আপনার পক্ষে বোঝা সম্ভব নয়। মেনে নিচ্ছি। হঠাৎ এই আত্মসমর্পণ? আমি একজনকে জানতাম, সে ঠিক এই কথাই বলতো, আমি কি পারি না পারি তুমি বুঝবে না। সে অনেক কিছুই পারত যেটা আমার ধারণার বাইরে ছিল। বিষাদের বন্দরে কুয়াশার শামিয়ানা, বেকারার নীল খামে থই থই আসিয়ানা, বিষাদের বন্দরে কুয়াশার শামিয়ানা, বেকারার নীল খামে থই থই আসিয়ানা, ভুল সে পথে স্মৃতির পরতে থেকে যায় না ছোড় বাহানা, বাবরা এ মন বাবরা, বাবরা এ মন বাবরা। আপনাকেও দেখছি আপনিও অনেক কিছু পারেন যেটা আমার ধারণার বাইরে। আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি কি এমন দেখেছেন যেটা আপনার ধারণার বাইরে অথচ আমি পেরেছি? তর্কে তর্ক বাড়বে, এনিওয়ে এখানে সবাই আমাদেরকে নজর করছে, এখানে বলা ঠিক হবে না, পরে যখন সুযোগ হবে আপনাকে বলে দেব আপনি কি পেরেছেন যেটা আমার হিসেবের বাইরে। তবে ছোট্ট একটা কথা বলি, আজকের গানের প্রোগ্রামটা সেটাও একটা ব্যাপার। এটা কিন্তু একবারই ভুল করছেন আপনি, এরকম এরকম কোনো ব্যাপার কিন্তু এখনো। তর্ক থাক, আমি জাস্ট আমার মনের কথা বলছি, আমার কথা ভুল হতেই পারে কিন্তু আমার কাছে আমার কথা ঠিক। এনিওয়ে আমি আসছি। চাঁদের পেয়ালা ঢাকে নীলাভ মেঘের ডানা, অচেনা শহর খোঁজে চেনা শেষ রাতখানা, একাশে জানে ব্যথার উজানে থেকে যায় না ছোড় বাহানা, বাবরা তেমন ঠোঁট অবুঝ বাহানা, বাবরা হে মন বাবরা, বাবরা হে মন বাবরা। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ।